বন্ধুরা, ভক্ত ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে মেনুতে কি আছে? চপ মুড়ি, তাই তো? আজকে মেনুতে আছে চপ মুড়ি। তা কি বলবো, আজকে কুসুম কোরা ভাইরাল কুসুম কোরাকে নিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আর এই যে মুড়ি মাখছে, আর দুজনে আজকে চ্যালেঞ্জ হবে কে হারছে। আর কি আজকে পানিশমেন্ট কিন্তু ধামাকা ধার। তা কে হারছে, কে আগে খাচ্ছে, কে পরে খাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা। 1 2 3 স্টার্ট। তাও দেখি কে আগে খেতে পারে। পানিশমেন্ট তো হবে তাইলে। এখানে মুড়ি আছে তো, সে কি মুড়ি রাখা আছে? আজকে দুজনের চ্যালেঞ্জ, দেখি বোন আগে খায় না দিদি আগে খায়। পানিশমেন্ট তো মানে কি বলবো, সেরা পানিশমেন্ট। কি কইছে ভাই? কি কইছে ভাই? चलो चलो हाँ चलो, हाथ धो हाथ धो हाथ धो, चलो हाथ तो धो हाथ तो धो हाथ तो धो धो। चलो गैस তো বন্ধুরা, বোন তো বেশি খেতেই পারলো না, ঠিক আছে? তা আমি জিতে গেছি। আর পানিশমেন্ট কিন্তু একদম ধামাকাদার পানিশমেন্ট পাবে, হেরে গেছে।